ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ট্রেন্ডস অন মাই রিসার্চ চ্যানেলে আবারও তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এলাম আরও একটা আনবক্সিং ভিডিও নিয়ে। আর আজকে আছে একটা কুর্তি সেট যেটা আমার অসম্ভব পছন্দ হয়েছে, আর এটা আমি খুব কম প্রাইসে পেয়ে গেছি। গ্লোরোড নামে একটা অ্যাপস থেকে আমি এটা পারচেস করেছি জাস্ট 255-এ, আর আমার অসম্ভব পছন্দ হয়েছে। তোমরা যদি চাও তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে দেখতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। থ্যাংকস।